আসসালামু আলাইকুম। ফারজানাস নিউ রেসিপি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তেল ছাড়া আলুর কাটলেট বানিয়ে দেখাবো। যাদের তেলের খাবার খেলে অসুবিধা হয় তারা আজকের আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে এবং তেল ছাড়াও যে এত মজার একটি নাস্তা রেসিপি তৈরি করা যায় সেটি আপনারা নাস্তাটি বানিয়ে ট্রাই করলে বুঝতে পারবেন। এখানে আমি 4টি সিদ্ধ আলু নিয়েছি। এবার আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট না করে এগুলোকে কাঁটা চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো একে একে সবগুলো আমি গ্রেট করে নিচ্ছি। এবার আমি এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি, কারণ আলুগুলো কিন্তু ঝরঝরে থাকা অবস্থায় মশলার পরিমাণটা বোঝা যাবে না, সেই জন্য আমি এগুলোকে একটু মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিলাম মরিচ গুঁড়া, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, চটপটি মশলা, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা কিছু গাজর, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি 2 পিস চিজের স্লাইস। এখানে আমি 2 পিস নিয়েছি, দিয়ে আমি এগুলোকে হাত দিয়ে ভেঙে দিলাম। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমার চ্যানেলে এইটি আমার প্রথম ভিডিও। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি একটু লম্বা করে ওভাল শেপ দিয়ে আমি নাস্তাগুলোকে বানিয়ে নিব। তো হাত দিয়ে এভাবে শেপে, হালকা হাতে শেপে আমি লম্বা করে এগুলোকে একটা ওভাল শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে গোল করেও শেপ করে নিতে পারবেন, অথবা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এগুলোকে তৈরি করে নিতে পারবেন। সবগুলো নাস্তা তৈরি করে নেওয়ার পর এখানে আমি 2টি ডিম নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আমি কাঁটা চামচ দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এবার নাস্তাগুলোকে ডিমের মিশ্রণের সাথে চুবিয়ে তারপর আমি ব্রেড ক্রাম্বে কোট করে নিব। তো আমি একটি নাস্তা দিয়ে তারপর আমি কাঁটা চামচ দিয়ে এগুলোকে ভালোভাবে সব সাইডে আমি ডিমের মিশ্রণটা লাগিয়ে তুলে নিলাম। এবার আমি ব্রেড ক্রাম্বে কোট করে নিব। আপনাদের হাতের কাছে ব্রেড ক্রাম্ব না থাকলে সেক্ষেত্রে আপনারা নাস্তাগুলোকে টোস্ট গুঁড়া করেও কিন্তু টোস্টের গুঁড়া এগুলোকে কোট করে নিতে পারবেন, অথবা ফ্রেশ ব্রেড নিয়ে সেগুলোকে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে ক্রাম বানিয়েও কিন্তু সেগুলোতে আপনারা এগুলোকে গড়িয়ে তারপর আপনারা নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারবেন। তো একে একে আমি সবগুলো নাস্তায় খুব ভালোভাবে কোট করে নিব। তো এভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ব্রেড ক্রাম্বে কোট করে নিব। সবগুলো নাস্তা ব্রেড ক্রাম্বে কোট করে নেওয়ার পর আপনারা চাইলে নাস্তাগুলোকে এভাবে বানিয়ে সংরক্ষণ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে নাস্তাগুলোকে ডিপ ফ্রিজে রাখতে হবে। তো এবার আমি সবগুলো নাস্তা এভাবে বানিয়ে নেওয়ার পর 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এতে করে আমি যে ব্রেড ক্রাম্বে কোট করে নিয়েছি ডিমের মিশ্রণের সাথে চুবিয়ে, তাতে করে এই 2টি জিনিস কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে। তো এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার দিয়ে দিব আমি সসপ্যানের ঢাকনা, দিয়ে আমি নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এই চুলাটাতে এগুলো বসিয়ে আমি প্রথম 10 থেকে 15 মিনিট চুলার আঁচ মিডিয়ামে রাখবো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি ঢাকনার যে ছিদ্রটা সেটা এভাবে বন্ধ করে দিব। প্রথম 10 থেকে 15 মিনিট মিডিয়াম আঁচে রেখে আমি এগুলোকে বেক করে নিব। তো ঢাকনা খুলে এবার আমি এগুলোকে উল্টে দিচ্ছি। সাবধানে উল্টে দিতে হবে, কারণ এগুলো কিন্তু একটু নরম এবং এগুলো একটু গরম আছে, সেজন্য একটু সাবধানে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। তো এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলোকে রান্না করে নিব। এ পর্যায়ে আমি চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লো করে দিব। চুলার আঁচ মিডিয়াম থেকে লো হিটে রেখে আমি নাস্তাগুলোকে এভাবে বানিয়ে নিব। তো আমি নাস্তাগুলোকে প্রায় 40 মিনিটের মতো এভাবে বেক করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলোকে তুলে নিলাম। দেখতে পাচ্ছেন আমি যে চিজটা দিয়েছি চিজটা কিন্তু মেল্ট হয়ে গিয়েছে এবং নাস্তাগুলোতে ফাটল ধরেছে, তার মানে আমার নাস্তাগুলোকে ভালো করে রান্না করা হয়ে গেছে। তো
এভাবে তেল ছাড়া আপনারা খুব সহজে রেসিপিটি বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এরকম আরও সহজ এবং মজার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।